नमस्कार बंधुरा, प्रतिदिन रान्ना बान्ना चैनले सकल के स्वागत जाना। तो प्रतिदिन मतन आमी आज के रान्ना करब ढेड़सर सब्जी। तो से ढेड़सगुलो केटे नहीं पिंज दिए ढेड़सर सब्जी। तो प्रथम कि करब, प्रथम कड़ा बसिए देव, कड़ाटा गरम होते देव। एबार आमी डाल करब, सेई जन्य डाल सेद्ध बसिए देव। डाल सेद्धटा बसिए दिए आमी तारपर कड़ा बसाबो एवं कड़ाते तेल नेब। देखुन कड़ाते तेल गरम करे आमी ढेड़सगुलो दिए दिएछि, भालो करे भेजे नेब। कड़ाई ढेड़सगुलो दिए दिए एगुलो होते थाक। बंधुरा आमी प्रतिदिन बाड़ीते जे रान्ना करी, जा जा रान्ना करी एवं जे भावे करी सेटाई आमी आपनादेर संगे शेयर करब। देखते थाकबेन, अवश्य भालो लागबे। ढेड़सगुलो भालोभावे नाड़ाचाड़ा करे नेब, तारपर एर मध्ये हलुद एड करब एवं सामान्य परिमाण हलुद दिए। तारपर आमरा एड करब नून। नूनटा एड करे आबार आमरा भालोभावे नाड़िए चाड़िए नेब। सुंदर करे ढेड़सगुलो भाजते हबे भालो करे, तबे भालो लागबे। तारपर आमरा चापा दिए दिए भाजबो, थाला चापा दिए देब। ए होते थाक, भालोभावे भाजार पर ढाका खुले खुले आमरा उल्टा पाल्टे भालो करे भेजे नेब। तबे जदि भालोभावे भाजी तबे एई ढेड़सेर झालटा टेस्ट हय। पेंयाज दिए सर्षे बाटा दिए ढेड़सेर झालटा करब शुधु, एर मध्ये आर कोनो सब्जी देब ना। ढेड़सटा भालोभावे भेजे तुले निये कड़ाई तेल गरम करे तार मध्ये पाँच फोड़न दिए पेंयाज दिए भेजे नेब। पेंयाज पाँच फोड़न सब दिए दिएछि, भालोभावे नाड़िए चाड़िए भेजे निते हबे। तारपर आमी एकटा मसला तैरी करेछि, एटार मध्ये आछे सर्षे लंका जिरे आदा। तो एई मसलाटा दिए एगुलोर पेस्ट, सर्षे लंका जिरे आदा एबं एकटु हलुद दिलाम, नून देब दिए भालोभावे कषिए नेब पेंयाजेर साथे। भालो एकटु सामान्य परिमाणे आमी लंका गुड़ो दिच्छि कालारटा हबे बोले, सुंदर देखते लागबे। तो भालोभावे कषिए नेब जाते मसलार ना गन्ध बेरोय। देखुन आमी भालोभावे तारपर आमी मसलार मध्ये ढेड़सगुलो एड करे दिएछि। भालोभावे कषिए निये जल दिएछि, जल दिए दिलाम। जल दिए अल्प करे जल देब, केननা ढेड़सगुलो भालो करे भाजा आछे, बेशी गले जाबे ना होले बेशी बेशी जल दिले। तारपर आमरा एकटा ढाका चापा दिए देब। पाँच मिनट मतन पर फिरे आसछि। एई जे पाँच मिनट पर, एखन लाइटटा नेई बोले अंधकार लागछे बंधुरा। तो पाँच मिनट पर देखलाम रेडी हो गेछे, एई जो ढेड़सेर तरकारीटा रेडी हो गेछे शुकनो शुकनो करे। एबार हबे आमार डाल, डालटा साधले नेब, सेद्ध करे रेखेछिलाम। डालटा हो जावार पर आमी करब खारकुल पाता बाटा, खारकुल पाता बाटा रेसिपिटा करब। तो सेई जन्य देखुन खारकुल पातागुलो केटे नियेछि कुচি কুচি, কুচি কুচি काटार पर आमरा कड़ाते पातागुलो सेद्ध करे नेब। पातागुलो कड़ाई दिए दिएछि, कड़ाई दिए देब। এই যে পাতাগুলো আমি কড়াই দিয়ে দিচ্ছি, অল্প অল্প সেদ্ধ করে তারপর আমরা এটাকে বেটে নেব। তাই জন্য কড়াই সমস্ত পাতাগুলো দিয়ে ভালো করে দিয়ে দিয়ে দেব। দেখো এখানে এক কড়া হয়ে গেছে, আমার অনেকটাই পাতা হয়ে গেছে, পাতা অনেকটাই ছিল, অনেকটা হয়ে গেছে। তো কড়াই দিয়ে আমরা একটা চাপা দিয়ে দেব, সেদ্ধ হতে থাকুক। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
এই যে পাতা আমি পেঁয়াজ দিয়ে করব, সেই জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর পাতাটার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই তিনটা একসঙ্গে আমরা বেটে নেব, পেস্ট করে নেব শিল নোড়ায়। তো মিক্সিতেও করতে পারেন, আমি শিল নোড়ায় করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বেটে নিচ্ছি, পাতাটা বাটা হয়ে গেছে আমার, আর একটুখানি আছে। তো এই যো এই রকম বাটাটা হয়েছে, মিহি করে বাটতে হবে ভালো করে। বেটে আমি থালাতে তুলে নেবো, একটা পাত্রে তুলে নেবো, ভালো করে বেটে। আপনারা অবশ্যই মিক্সিতেও বাটতে পারেন, কেননা অনেকের হাত কুটকুট করে। আমাদের শিল নোড়াতেই বাটা হয় বলে আমরা বাটছি। বাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। দেখুন পেঁয়াজগুলো ভালোভাবে আমি ভেজে নেবো, লাল লাল করে ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পেঁয়াজগুলো ভাজা হোক, এই সময় দেখুন আমাদের গাছের আম আমি দেখিয়ে দিচ্ছি, ছবি তুলে নিয়ে এসেছি দুটো। যে এইদিকে একটা হয়েছে, অনেকগুলোই হয়েছিল, খুব সুন্দর হয়েছে আর খুব ভালো দেখতেও লাগছে। তো এবার এসেছি রান্নাঘরে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি ভালোভাবে, লাল লাল করে ভাজা মোটামুটি হয়ে গেছে, হচ্ছে ভাজা হচ্ছে। একটু ভালোভাবেই ভেজে নিতে হবে, তারপর আমরা এবার ভাজা হয়ে গেছে অ্যাড করে দেবো পাতা বাটাটা। দেখুন পাতা বাটাটা আমরা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আমরা মিক্স করব। এই যে দিয়ে দিলাম, দেখুন পাতাটা দিয়ে দিয়ে আমি এইভাবেই করি, আপনারা কে কেমনভাবে করেন জানাবেন, বলবেন। ভালোভাবে কড়াইটা ধরে আমি অ্যাড করে দেবো। এই যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এবং এইটা অনেকক্ষণ টাইম লাগে মোটামুটি, অল্প আছে, শুকনো শুকনো করে নেড়ে নেড়ে রান্না করতে হয়। তো এই যে আমি পেঁয়াজ তেল একসঙ্গে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এবার আমি অনেকক্ষণ ধরে এইটাকে আস্তে আস্তে রান্না করব, অনেকটাই আমার টাইম লেগে যাবে। এবার আমি অ্যাড করছি নুন, নুন দিয়ে দেবো পরিমাণ মতন। দেখুন পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নাড়ানো হয়ে গেছে, ভালোভাবে চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে আমরা করবো এটা। এই যে চাপাটা খুলে একবার নাড়িয়ে দিলাম, যদি না চাপা খুলে নাড়া হয় তাহলে ধরে যাওয়ার ভয় থাকবে, মাঝে মাঝে আপনারা চাপাটা খুলে দেখবেন। দেখুন আমি অনেকক্ষণ ধরে নাড়ার পর এই যে এই অবস্থায় এসছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা থালায়। দেখুন পাতা বাটা আমার হয়ে গেল, রেডি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এই যে আমার মেয়ে এসে ডেকোরেশন করে দিয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সবার এক পিস একটা একটা করে ডালা তৈরি করে দিয়ে, কেমন হয়েছে জানাবেন। শেষে আজকে মাছ নেই, সেই জন্য ডিমটা ভেজে নেবো, ডিম ভেজে নেবো সবার জন্যই। তো এইটা হলেই আমার রান্না হয়ে যাবে। তো এই যে আজকে আমার রান্না, ভাত ডাল পাতা বাটা, আলু সিদ্ধ দিয়েছিলাম, ঢেঁড়সের ঝাল এবং ডিম ভাজা, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। কেমন হয়েছে বলবেন।